लालगोला हजारदुआरी एक्सप्रेस is coming on platform number 1. অনুগ্রহ করে শুনবেন আপ কলকাতা লালগোলা हजारदुआरी एक्सप्रेस 1 নম্বর প্ল্যাটফর্মে আছে। যখন খুশি নিয়ে তুমি বেরোতে পারো। শম্ভু অবশ্য বলছিল তোমার সাথে কোথাও যেতে ওর নাকি খুব ভালোই লাগে। কিন্তু বলে দিচ্ছি, উফ তুমি কি বলো তো, কোন সময় সিরিয়াস হবে না একটু? সব সময় পাগলামি পাগলামি। যখন কেউ আমাকে পাগল বলে তার প্রতিবাদ করি আমি। যখন তুমি আমায় পাগল বলো ধন্য যে হয় সে পাগলামি। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে। অভি, তুই সত্যি সেই অভিরু? দাঁড়া দাঁড়া, ভালো দেখতে রে, আমি কল্পনাই করতে পারছি না। এখনো মনে হচ্ছে স্বপ্নে ঘুরে আছে। বিশ্বাস না হয় তো ছুঁয়ে দেয়। আমি বেরোবে আমার প্রশ্নের উত্তরটা পেলাম না। জানি, ভালো মতো জানি না, চলে যাচ্ছে। স্রেফ কফি। কফি দেখতে দেখতে 25টা বছর ধরে পার হয়ে গেল, তাই না? তবে আমি জানতাম তোর সঙ্গে একদিন দেখা হবে। তুই আমাকে ভুলে গিয়েছিলি, রাইট? নিভৃত প্রাণীর নিবিড় ছায়ায় নীরব নীলের পরে কথাহীন ব্যথা একা একা বাস করে। তোর সেই বিগো বিগো ভাবটা এখনো গেল না। তাই বলে আবার মারামারি শুরু করে দিস না, তাহলে তোর তো কিছু না, আমি নারী নির্যাতনের কেস খাবো। কি ভাবছিস বলতো? আমি সেই তোর আগের কবিতায় আছি। তুই পাল্টাতে না পারিস, কিন্তু
এই কয়েক বছরে আমাকে অনেকবার পাল্টাতে হয়েছে। প্রথমে ছিলাম মেয়ে, তারপর হলাম বউ, আর এখন মা। তোর মেয়েটা তোর মতোই হয়েছে। আমার দেখে মনে হলো ঠিক যেন সেই ছোট্টবেলার পাগলা। সামনের মধ্যে 2 বছর হবে। এই তোর মনে আছে সুভাষের শেয়ার কি বলতে? আমি পাবে না, তাই আমাকে ছাড়বে না। আমিও আস্তে করে ধরতাম। আগে থেকে মন কষাকষি থাকতো তাহলে আর কি উল্টোটা ঘটতো। কখনো না, আমি সবসময় আস্তে করেই ধরতাম। দেখেছিস, এখনো তুই সেই আগের মতনই রয়ে গেছিস। সুযোগ পেলে ঝগড়া শুরু হয়। আচ্ছা, এসব কথা ফেসবুকে হতো না? এখানে এভাবে ডাকে কেন? অবশ্য ফেসবুকে তুই যা এলো না। কেন? দূরের মানুষকে দূরেই রাখা উচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা পড়েছিস? তো উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণাল রক্তপুরে। কিন্তু অভি, আবেগের বসে কবিতা পাঠ আপেক্ষিক। জীবন যেভাবে চলে সেটাই বাস্তব। আসলে আমি দূরে রাখার কথা বোঝাতে চাইনি। ভাবলাম এত দূর থেকে এলি, তাই বললাম। তবে যাই বল, ফেসবুকে আসার পর থেকে তোকে যেভাবে খুঁজেছি তুই কল্পনা করতে পারবি না। দেখেছিস, এতক্ষণ ধরে কথা বলছি, তোর কথাই জিজ্ঞেস করতে ভুলে গিয়েছি। বল, কেমন আছিস? ছিলাম নিশিদিন আশাহীন প্রবাসী, বিরহ তপবনে আনমনে উদাসী। কেন উদাসী হবার কারণ? বিয়ে করিসনি? কেন রে, দেবদাস পর্যায়ে চলছে নাকি সবার পাশে? জল ধরে নে, সময় পাই না। ছাড়ো সব কথা। গ্রাম ওই তোদের যে কারণে ছাড়তে হয়েছিল। আচ্ছা, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই না? কি করতে? লোক কোথায়? শেষ কবে গ্রামে গেছি? তা প্রায় বছর 5 আগে। আচ্ছা, তোর বাড়ির সকলে ভালো আছে? আছে। আচ্ছা অভি, তোর গ্রামের কথা মনে পড়ে না?
জানিস তো, এখনো আমার মাঝে মাঝে পুকুর ধারে বসে তোর মুখে সেই কবিতাটা শুনতে খুব ইচ্ছে করে। আজ একবার শোনাবি রে? আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে, এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খ চিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তো বা হাঁস হব কিশোরীর, ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিব চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিব এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খইয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠোনের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়। রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নিড়ে। দেখিবে ধবল বক, আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। থ্যাংকস। 25 বছর আগে আমার কিছু মনে করে রাখার জন্য। তুই জানতে চাইছিলি না যে ফেসবুক থাকতেও তোকে এখানে ডাকার কারণ? কেন? যেদিন শেষবারের মতো উড়ান ছেড়েছিলাম, সেই দিনটার কথা তো মনে আছে। ঠিক তার আগের দিন তোর সঙ্গে ঝগড়া করে আমার আড়ি নেওয়া ছিল। আজ সেই ভাবটা নিতে গ্রামে যাবি? খুব মজা হবে। ওকেও বলবো, গেলে যাবি। না থাক, এখন বড় শহরে থাকিস,
গ্রামে কি ভালো লাগে? যত বড় হোক ইন্দ্রধনু সেই শুধু আকাশে আঁকা। আমি ভালোবাসি মোর ধরনের প্রজাপতিটির পাখা। না রে, আমার যাওয়া হবে না। আমি ঘুরে এসেছি, কালকে আমাকে ফিরতে হবে। সময় থাকলে তোদের সঙ্গে একবার যেতাম। সঙ্গী প্রাণীর খেলা, প্রিয় আমার ওগো প্রিয়, বড় উতলায় আজ পরাণ আমার, খেলাতে হার মানবে কি